এই দেখো আমাদের দুষ্টু থেকে থেকে রাগ করে, খাবার খেতে চায় না, দিদির ঘরে গিয়ে দুষ্টুমি করে। কি দুষ্টুমি করে এসছো দিদির ঘরে? পড়তে দাওনি দিদিকে? দুষ্টু, তুমি দিদিকে পড়তে দাওনি? ওই জন্য দিদি বকা দিয়েছে আজকে? বকা দিয়েছে? দেখ, তেড়ে তেড়ে আসছে মারতে। দিদি বকা দিয়েছে? হ্যাঁ, যাও, চলে যাও। আর দিদির ঘরে যাবে না, হ্যাঁ? দিদির পরীক্ষা তো, দিদিকে ডিস্টার্ব করবে না, হ্যাঁ? দুষ্টু, দুষ্টু সোনা কই? কোনটা আমাদের বাড়ির দুষ্টু সোনা? কোনটা? কোনটা আমাদের বাড়ির দুষ্টু সোনা? এইটা? এইটা আমাদের বাড়ির দুষ্টু সোনা? দুষ্টু, তোমার মাথা কই দেখাও তো। কই মাথা? মাথা কই দুষ্টুর? হেড কই, হেড? ওই দেখ, হেড দেখাচ্ছে। কই? দুষ্টুর চোখগুলো কই? চোখ কই দুষ্টুর? চোখ কই? যা, চোখটা ভুলে গেছে। বলছে আমাকে এত বিরক্ত করছিস কেন? বলছে আমাকে এত বিরক্ত করছিস কেন? দেখ, দেখ, তোকে মারতে যাচ্ছে, দেখ। তুই বকা দিয়েছিস, ওই জন্য তোকে মারতে যাচ্ছে, দেখ। টাটা। যাও, ওখানে যাও, শুয়ে পড়ো, যাও। যাও, আজকে খাবেই না বলেছে। আজকে ওকে বকা দেওয়া হয়েছে, ওই জন্য ও খাবে না। ও রাগ ভাঙবে, তারপরে ও খেতে যাবে। ওই দেখ, শুতে যাচ্ছে, দেখ।